প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কানেক্টর লিস্টের তৃতীয় পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আমার সাথে রয়েছে সোহানা। সোহানা, তুমি কোন স্কুলে পড়ো? ক্লাসে। ক্লাস 6। ওকে, আমি কাজ করছি। আমরা আসলে ভোকাবুলারি মাফিয়া বুক 2 থেকে পড়ছি, কানেক্টর লিস্ট 2। আমি তোমাকে একটা কানেক্টরের ইংলিশটা বলবো, তুমি এটার বাংলাটা বলবে, ঠিক আছে? আসো, আমরা শুরু করছি 41 থেকে। In addition, তদুপরি he is a custom officer. In addition, he runs a business. সে একজন কাস্টম অফিসার। তদুপরি তিনি একজন ব্যবসা পরিচালনা করেন। Good. আমরা যাচ্ছি 42-তে। Also, to, either, as well. এগুলোর মিনিং কি? ও, সবগুলোই ও বোঝায়। ওকে, আমি তাহলে একটা সেন্টেন্স মেক করছি। Also, to, either, as well দিয়ে I like him also. আমিও তাকে পছন্দ করি। I like him too. আমিও তাকে পছন্দ করি। I don't like him either. আমিও তাকে পছন্দ করি না। I don't like him as well. আমিও তাকে পছন্দ করি না। গুড। সিমিলারলি এবং হচ্ছে লাইকওয়াইজ অর্থ কি? অনুরূপভাবে। অনুরূপভাবে। হি চিটেড মি, সিমিলারলি আল চিট হিম। সে আমার সাথে প্রতারণা করেছিল, একইভাবে আমিও তার সাথে প্রতারণা করব। গুড। হি চিটেড মি, লাইকওয়াইজ আল চিট হিম। সে আমার সাথে প্রতারণা করেছিল, একইভাবে আমি তার সাথে প্রতারণা করব। সিমিলারলি এবং লাইকওয়াইজ এই দুইটা কানেক্টর তো একই রকম, তাই না? দুইটার মধ্যে কোনো পার্থক্য আছে? একই রকম, তাই না? আমরা ইচ্ছা করলে যে কোনোটাই তো অ্যাপ্লাই করতে পারি, হ্যাঁ? গুড। অ্যাপার্ট ফ্রম, তাছাড়া অ্যাপার্ট ফ্রম হিউম্যানস এভরি অ্যানিমেল মাস্ট ডাই। মানুষ তাছাড়াও প্রাণীরাও মারা যায়। এর মানে হচ্ছে মানুষ ছাড়া প্রত্যেকটা প্রাণীও মারা যাবে। আগেইন, পুনরায়। হি ডিস্টার্ব মি আগেইন। সে আমাকে আবারও বিরক্ত করেছে। গুড। নাইদার, না। ওকে, নাইদার বয় উইল কাম হিয়ার। কোনো ছেলেই এখানে আসবে না। গুড। ইনস্টেড অফ অথবা ইনস্টেড অর্থ কি? পরিবর্তে। ইনস্টেড অফ রিসিভিং মাই ফোন হি ডিসকানেক্টেড ইট। সে আমার ফোন রিসিভ করার পরিবর্তে কেটে দিয়েছে। গুড। শি ডিডন্ট রিসিভ মাই ফোন, ইনস্টেড শি ডিসকানেক্টেড ইট। সে আমার ফোন রিসিভ করার পরিবর্তে কেটে দিয়েছে। তাহলে আমরা বুঝতেছি ইনস্টেড অফ ইনস্টেড একই মিনিং দিচ্ছে, তাই না? আমরা ইচ্ছা করলে যে কোনো একটা ইউজ করে বাক্য তৈরি করতে পারবো। ইন লিউ অফ, একইভাবে পরিবর্তে। ইন লিউ অফ রিসিভিং মাই ফোন শি ডিসকানেক্টেড ইট। এটাও হবে সে আমার ফোন রিসিভ করার পরিবর্তে কেটে দিয়েছে। ওকে। আফটার অল, সব সত্ত্বেও, আফটার অল হিজ এফোর্টস হি ডিড নট পাস দ্য এক্সাম। তার সকল প্রচেষ্টা সত্ত্বেও সে পরীক্ষায় পাশ করতে পারে। ওকে। ইন কন্ট্রাস্ট, বৈষম্য বা পার্থক্য। হি কেম অফ আ নোবেল ফ্যামিলি, ইন কন্ট্রাস্ট উইথ হি ইজ আ থিফ। সে একটি ভালো পরিবারে জন্মগ্রহণ করেছে, সে তুলনায় সে একজন চোর। আদারওয়াইজ, অন্যথায়। ইউ শুড কাম হিয়ার, আদারওয়াইজ ইউ উইল বি পানিশড। তোমার এখানে আসা উচিত, অন্যথায় তোমাকে শাস্তি দেওয়া হবে। ইয়েস। 52, অফকোর্স। অবশ্যই। অফকোর্স হিল কাম হিয়ার। অবশ্যই সে এখানে আসবে। এলস, তাছাড়া। হোয়াট এলস ডু ইউ ওয়ান্ট? তাছাড়া তোমার কি লাগবে? নেভারথলেস, তা সত্ত্বেও। I have taught him for 3 months. Nevertheless, he failed in the exam. আমি তাকে 3 মাস ধরে পড়িয়েছিলাম, তা সত্ত্বেও সে পরীক্ষায় ফেল করেছে। Good. Certainly, নিশ্চিতভাবে। he'll certainly come here. সে নিশ্চিতভাবে এখানে আসবে। Consequently, ফলে he didn't read well. Consequently, he failed in the exam. সে ভালোভাবে পড়েনি, সেজন্য সে পরীক্ষায় ফেল করেছে। Good. Hence, এদিক থেকে he's a good student. Hence, everyone loves him. সে একজন ভালো ছাত্র, এদিক থেকে তাকে সবাই ভালোবাসে। Good. Thus, এভাবে you should read and write very well. Thus, you will make a good result. তুমি ভালোভাবে লেখাপড়া করো, এভাবে তুমি একজন ভালো মানুষ হতে পারো। Good. Meanwhile, in the meantime, ইতিমধ্যে the culprit has been arrested. ইতিমধ্যে অপরাধীকে গ্রেফতার করা হয়েছে। In the meantime, the culprit has been arrested. ইতিমধ্যে অপরাধীকে গ্রেফতার করা হয়েছে। Afterwards, পরে I'll go to restaurant and afterwards to the university. আমি রেস্টুরেন্টে যাব, তারপর আমি বিশ্ববিদ্যালয়ে যাব। Good. তখন Then I was a student. তখন আমি একজন ছাত্র ছিলাম। Then যে he is better than you. সে তোমার চেয়ে ভালো। Okay. Since then, তখন থেকে he threatened. Since then, I became cautioned.
সে আমাকে হুমকি দিয়েছিল, তখন থেকে আমি সতর্ক হয়ে গিয়েছি। Subsequently. পরে Subsequently, new guidelines were given to all employees. পরে সকল কর্মচারীকে নতুন নির্দেশনা দেওয়া হয়েছে। ওকে, আমরা কয়েকটা সিকোয়েন্স কানেক্টর পড়ব। ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি, ফার্স্ট অফ অল, টু বিগিন উইথ, টু স্টার্ট উইথ, নেক্সট, দেন টু কনক্লুড, ফাইনালি, লাস্টলি, লাস্ট অফ অল। প্রথমত, ওকে, there are 3 reasons for my resignation. Firstly, I'm dissatisfied with my salaries. Secondly, the hours are too long. Finally, there is little chance to promotion. আমার পদত্যাগ করার 3টি কারণ রয়েছে। প্রথমত, আমি বেতনে অসন্তুষ্ট। দ্বিতীয়ত, দীর্ঘ কাজের সময়। এবং অবশেষে পদোন্নতির সুযোগ খুব কম। Thank you very much. Anyway, যাই হোক I'll not teach you. আমি তোমাকে পড়াবো। Anyhow, I'll manage him. যেভাবেই হোক আমি তাকে ম্যানেজ করব। Good. At least give me 500 টাকা। অন্তত আমাকে 500 টাকা নোট দাও। Okay. At the end, শেষে no one wants to go home at the end of the vacation. ছুটি শেষে কেউ বাড়ি যেতে চায়। Good. In the end, at last, অবশেষে in the end, he agreed to go with me. অবশেষে সে আমার সাথে যাওয়ার জন্য রাজি হয়েছে। একই সাথে আরেকটা বাক্য পড়তে পারি আমরা, at last he agreed to go with me. একই মিনিং, তাই না? Furthermore, তাছাড়া I won't go there. Furthermore, it's raining. আমি সেখানে যাব না, তাছাড়া বৃষ্টি হচ্ছে। For instance, উদাহরণস্বরূপ, there are many professions, for example, teaching, dancing, singing, etc. অনেক ধরনের পেশা রয়েছে, যেমন শিক্ষকতা, নৃত্য, গান গাওয়া ইত্যাদি। একইভাবে আমরা ফর এক্সাম্পলের পরিবর্তে ফর ইনস্টেন্স জাতীয় বাক্য মেক করতে পারি। দে আর মেনি প্রফেশনস, ফর ইনস্টেন্স টিচিং, ডান্সিং অ্যান্ড সিঙ্গিং এটসেট্রা। ওকে, আচ্ছা, ইন আদার ওয়ার্ডস, হি ইজ অন আ গুড ম্যান। ইন আদার ওয়ার্ডস, হি ইজ আ থিক। সে একজন ভালো লোক নয়, অন্যথায় সে একজন চোর। ওকে, ইন ব্রিফ, ইন শর্ট, সংক্ষেপে। টেল দ্য স্টোরি ইন ব্রিফ। গল্পটি সংক্ষেপে বলো। টেল দ্য স্টোরি ইন শর্ট। গল্পটি সংক্ষেপে বলো। সাচ এজ, যেমন subjects such as English and physics are hard to teach students. বিষয় যেমন ফিজিক্স, ইংলিশ খুব কঠিন পড়ানো। Okay, altogether, on the whole, the salary is low, the office is too far away. Altogether, it's not a satisfactory job. বেতন খুব কম এবং অফিস অনেক দূরে। মোটের উপর এটি একটি অসন্তুষ্টকারী চাকরি। Good. Overall, সার্বিক বিবেক। okay, the bride is educated and beautiful. The bridegroom is rich. Overall, it has been a good match. কনে শিক্ষিত এবং সুন্দরী, বড় ধনী, সার্বিক বিবেচনায় ভালো ম্যাচ হয়েছে। Therefore, সুতরাং he is ill. Therefore, he cannot come here. সে অসুস্থ, সুতরাং সে এখানে আসতে পারবে। Good. In conclusion, অথবা to conclusion, in conclusion, we see that the failure of students is mainly due to lack of their interest and effort. উপসংহারে ছাত্রছাত্রীদের ফেল করার প্রধান কারণ হচ্ছে তাদের আগ্রহ এবং প্রচেষ্টার জন্য। To sum up briefly, in short, সংক্ষেপে, he is lazy, he is ignorant, he is stupid. In short, he is useless. সে অলস, অজ্ঞ এবং নির্বোধ। সংক্ষেপে, সে অকর্ম। No sooner had than, hardly had when, scarcely had when. যেই মাত্র, No sooner had he seen me than he ran away. যেই মাত্র সে আমাকে দেখলো, সে পালিয়ে গেল। Okay, so that এত he's so weak that he cannot walk. সে এত দুর্বল যে সে হাঁটতেও পারবে না। Such that he is such rich man that he can found a hospital. সে এমন ধনী যে সে একটি হাসপাতাল প্রতিষ্ঠা করতে পারবে। So many that এতগুলো আছে। he ate so many apples that he grew sick. সে এত আপেল খেয়েছিল যে সে অসুস্থ হয়ে গিয়েছিল। So much that এত পরিমাণে there was so much dust that he couldn't see anything. সেখানে এতই ধুলো ছিল যে কিছুই দেখা যাচ্ছে না। Thank you very much.